বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আজ কথা বলবো কাশি বন্ধ করার 5টি ঘরোয়া উপায় নিয়ে। তো বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, unanihomes.bd চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রথমেই বলবো আদার কথা। আদা কাশির সমস্যা কমিয়ে দিতে পারে। আদা চা বা মধু এবং কালো মরিচের সাথে আদার রস খাওয়ায় কাশি নিরাময়ের অন্যতম কার্যকরী প্রতিকার। তবে বেশি আদা চা পান করবেন না, কারণ এটি পাকস্থলীর সমস্যা ডেকে আনতে পারে। তুলসী পাতায় মেন্থল নামক একটি যৌগ থাকে, যা কাশি দূর করার কাজে লাগে। এটি গলা ব্যথা থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও তুলসী পাতা শ্লেষ্মা কমাতে সাহায্য করে। সমস্যা কমানোর জন্য দিনে 2 থেকে 3 বার গোলমরিচের চা পান করা সবচেয়ে কার্যকরী উপায়। অ্যারোমা থেরাপি হিসাবে তুলসী পাতার তেলও ব্যবহার করতে পারেন। ইউক্যালিপটাসের তেল নিঃশ্বাস পরিষ্কার রাখতে সাহায্য করে। নারিকেল বা অলিভ অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল মিশিয়ে বুকে এবং গলায় মাখুন। ইউক্যালিপটাস পানিতে মিশিয়ে ভাপ নেওয়ার চেষ্টা করতে পারেন। 1 বাটি গরম পানিতে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল যোগ করুন এবং ভাপ নিন। মধু হলো সর্দি এবং কাশির জন্য একটি পরীক্ষিত ঘরোয়া প্রতিকার। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য গলা ব্যথা কমাতে সাহায্য করে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, সর্দি এবং কাশি নিরাময়ের জন্য ওষুধের চেয়ে মধু ভালো কাজ করে। লবণ পানির গড়গড় করলে গলার খুসখুসে ভাব কমে যায় এবং এটি শ্লেষ্মা পরিষ্কার করতে পারে। 1 কাপ হালকা গরম পানিতে 1 থেকে 4 চামচ লবণ মিশিয়ে নিলে একাধিকবার এটি দিয়ে গড়গড় করা যায়। এই প্রতিকারটি শিশুর জন্য নয়, কারণ তারা ঠিকমতো গার্গল করতে সক্ষম নাও হতে পারে এবং লবণের পানি গিলে ফেলতে পারে। বন্ধুগণ, এই হলো কাশি বন্ধ করার 5টি ঘরোয়া উপায়। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।